গরমের খাবার হলেও শীতের কিছু সবজি দিয়ে বানালাম সবুজ দই বড়া। মুখরোচক অথচ হেলদি এই দই বড়াটা বানানোর জন্য বিউলির ডালটা সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ফুলে নরম হয়ে গেছে। এর সাথে নিয়ে নিলাম বেশ কিছুটা পালং শাকের পাতা আর ধনে পাতা। জল ঝরিয়ে ডালটা মিক্সিতে নিয়ে নিলাম, সঙ্গে পালং শাকের পাতা, ধনে পাতা, 1 চামচ মতো আদা বাটা, কাঁচা লঙ্কা আর 1 চামচ গোটা জিরে দিয়ে এটা বেটে নিলাম। বাটার সময় অল্প জল দিয়েছিলাম। এবার এটা ডিশে ঢেলে নিলাম, বেশ খানিকক্ষণ ধরে ফেটিয়ে নিলাম। ফেটাতে ফেটাতে ব্যাটারটা যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে আর ব্যাটারটাও ফুলে ডবল হবে, তখন বুঝতে হবে হয়ে গেছে। এছাড়াও জলে অল্প দিয়ে যদি ভেসে ওঠে তাহলেও বুঝতে পারবেন এটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে আর একবার ফেটিয়ে রেডি করে নিলাম। তেঁতুলের চাটনির জন্য তেঁতুলটা জলে ভিজিয়ে চটকে নিলাম। তারপর ছেঁকে কড়াতে নিয়ে নিলাম, এতে বেশ কিছুটা চিনি দিয়ে ফুটিয়ে রেডি করে নিলাম। এবার বড়াগুলো গরম তেলে ভেজে নিলাম। গ্যাসের আঁচ মাঝারি রেখে ভাজতে হবে। ভাজার জন্য উপরের কালারটা চেঞ্জ হলেও ভিতরটা কিন্তু সবুজই থাকবে। তুলে গরম জলে ভিজিয়ে রাখলাম মিনিট 5। দইটা ফেটিয়ে নিলাম নুন চিনি দিয়ে। এরপর ডিশে প্রথমে দই দিলাম, তারপর একে একে বড়া, উপরে আবার দই, তেঁতুলের চাটনি, ঝুরি ভাজা, অল্প লঙ্কা গুঁড়ো আর ধনেপাতা দিয়ে সার্ভ করলাম।